তো পুরোপুরি একেবারে স্যাটিসফাই আশা করছি তোমরা। হ্যালো, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দীপিশা। আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। পুজোর পর এই প্রথম বেবি কেয়ার একটা টপিক নিয়ে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর পুজো আশা করি সবার ভালো কেটেছে, আমারও তো কেটেছে। দুদিন নাইটে বেরিয়েছিলাম, রাজেশের মামার বাড়ি গিয়েছিলাম, এইসব করতে গিয়ে তাতানতনি ঠান্ডা লেগে গেছে। তো এই সময় আমি একটা হোম রেমেডি বানাচ্ছি, ভাবলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা আমার উচিত, কারণ এটা থেকে তোমরা অনেকটা হেল্পফুল হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখবে সিজন চেঞ্জের সময় বেবিদের খুব সহজেই ঠান্ডা লেগে যায়, কারণ বেবিদের ইমিউনিটি পাওয়ারটা অনেকটা কম থাকে। সর্দি হয়, নাক জ্বালা করে, নাক দিয়ে জল পড়ে, এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। বেসিক্যালি এই জিনিসটা দেখা যায় যখন কামিং উইন্টার হয় তখনই, যখন হালকা ঠান্ডাটা পড়ছে, যেমন এই রকম সময়। যখন আমি রাজেশের মামার বাড়িতে গিয়েছিলাম তখন দেখলাম কুয়াশা, কোথাও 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 শিশির পড়ছে, কাঁচটা ভালো আবছা হয়ে যাচ্ছে। তো এই ধরনের আমরা পড়েছিলাম। তো সেই জন্য, যেহেতু সিজনটা চেঞ্জ হচ্ছে, তো সেই জন্য ওদের ঠান্ডাটা লেগে গেছে, সর্দি হয়ে গেছে। তো এখন কি হচ্ছে, ঘুমানোর সমস্যাটা হচ্ছে বেশি, কারণ ঘুমানোর সময় ওরা ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছে না। তো সেই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে এই হোম রেমেডিটা শেয়ার। বাচ্চাদের এরকম সমস্যা হলে, সর্দি হয়েছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে, বাচ্চা ঘুমোতে পারছে না, আমরা মায়েরা না ভীষণই চিন্তায় পড়ে যাই যে কি করব না করব। এই হোম রেমেডিটা তোমরা যদি ব্যবহার করো তাহলে দেখবে বাচ্চারা খুব সহজেই ঘুমোতে পারছে, খুব সহজে নিঃশ্বাস নিতে পারছে, আর বন্ধনও ইজিলি খুলে যায়। যে হোম রেমেডিটা আমি তোমাদের বলছি, সেই হোম রেমেডিটা হলো একটা ভিক্স। ভিক্স আমি হোম রেমেডি ভিক্স আমি তোমাদের সাথে বানিয়ে সেটা তোমাদেরকে দেখাবো যে সেটা কিভাবে বানানো হয় আর কিভাবে সেটা ইউজ করবে। এই ভিক্সটা আমি মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাবো। সেটা তোমাদের সাথে অনেকেই ভাবছো যে ভিক্স তো আমরা মার্কেট থেকে ইজিলি পেয়ে যাব, কিন্তু মার্কেট থেকে যে ভিক্স আমরা কিনে নিয়ে আসি সেইগুলো আমরা জানি না কি কি ওতে ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে। বাট আমি যে ভিক্সটা বানাবো সেটা কিন্তু খুবই কমন জিনিস, সেটা বাড়িতেই থাকে, সেই ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে সহজেই খুব কম সময়ে কিন্তু সেটা বানিয়ে নেওয়া যায়। সেটা তোমরা স্টোর করে রাখতে পারবে এবং যখন প্রয়োজন হবে তখনই তোমরা সেটা ব্যবহার করতে পারবে। মার্কেট থেকে ভিক্স আনলে বেবিদের ইরিটিং হতে পারে, বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, যেগুলো ছোট্ট বেবিদের আমরা একেবারে ইউজ করতে পারি। হোম রেমেডি ভিক্সটা আমি তৈরি করব, তাতে ব্যবহার করব ঘি, যেটা বেবিদের কোনো রকম প্রবলেম হবে না। শুধু বেবি কেন, যখন বাড়িতে অন্য কারো সর্দি হবে বা এরকম কোনো সমস্যা হচ্ছে, ভিক্সের প্রয়োজন পড়ছে, তখন কিন্তু বড়রাও তোমরা এই ভিক্সটা ব্যবহার করতে পারবে। তাহলে চলো তোমাদের আগে ভিক্স কিভাবে আমি তৈরি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, এবং শেষে তোমাদের সাথে শেয়ার করব সেটা কিভাবে তোমরা ইউজ করতে পারবে। হোমমেড ভিক্স বানানোর জন্য আমি এখানে নিয়েছি পুরো পিওর যে ঘি, সেই ঘি, আর নিয়েছি কর্পূর। তারপরে ইন্ডাকশানটা দেখো একেবারে লো ফ্লেমে রেখেছি, আর একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটা গরম হওয়ার পর তারপরে আমি এতে 4 চামচ মতন ঘি নিচ্ছি। আর আমি যে কর্পূর নিয়েছি সেই কর্পূরটা আমি 10টা কর্পূর নিয়েছি, কারণ কর্পূরগুলো আমাদের এখানে একেবারে ছোট ছোট। তোমাদের ওখানে যদি কর্পূর বড় হয় তাহলে কিন্তু তোমরা একটু কম পরিমাণে কর্পূরটা নেবে। তো এটা দেখো লো ফ্লেমে রেখেছি, আর ঘিটা অনেকটাই গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কর্পূর। দেখো কর্পূরগুলো একেবারেই ছোট ছোট, সেই জন্য আমাকে 10টা নিতে হয়েছে। তো এরপর আমি এটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশে দিতে দেবো। ভিক্স ব্যবহারের উপযুক্ত সময় হলো বেবিরা যখন ঘুমাবে তখন, দুপুরবেলা বা রাত্রিবেলা বেবিরা যখন ঘুমায় তখন তোমরা ভিক্সটা ব্যবহার করতে পারবে ওদের ওপরে। তো দেখো ঘিয়ের সাথে কর্পূরগুলো কিভাবে মিশে যাচ্ছে। তোমরা যখন গ্যাসে করবে তখনও কিন্তু আঁচটা অনেকটা কম করে রাখবে, বা ইন্ডাকশানে করলে তো এরকম একেবারে লোয়ে রাখবে, যাতে একেবারে সবটা উড়ে না যায়। আস্তে আস্তে এটা তোমরা রেমেডিটা তৈরি করবে। আর যখন তোমরা বানাবে তখন দেখবে যে ধোঁয়াটা উঠছে, পুরো যে এরিয়াটায় তুমি আছো সেখানটা দেখবে পুরো ভিক্সের স্মেলে পুরো ভরে গেছে, এমনকি বন্ধ নাকও পুরো ওপেন হয়ে যায়, খুব সুন্দর স্মেলটা ছাড়ে। তো এই স্মেলটা যখনই তোমরা পাবে তখনই কিন্তু রেমেডিটা একেবারে রেডি। দেখো কর্পূর একেবারে মিশে গেছে। এরপর কি করব, আমি এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব আর ইন্ডাকশানটা বন্ধ করে দেব, না হলে কিন্তু সবটাই উড়ে যাবে। তো এটা ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো এই যে চাপাটা দিয়ে দিয়েছিলাম এর মধ্যে দেখো যে ধোঁয়াটা উড়ে যাচ্ছে, সেটাও কিন্তু এর মধ্যে অনেকটা লেগে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমরা যে কোনো এয়ারটাইট বক্সের মধ্যে এটা স্টোরেজ করে রেখে দিতে পারবে, তাহলেই দেখবে এটা জমে গেছে অনেকটা। তো জমে গেলে দেখো এটা একেবারে পুরো ভিক্সের মতন হয়ে যাবে, আর স্মেলটাও পুরো ভিক্স হয়ে যাবে। দেখো এরকম দেখতে লাগবে অনেকটা।
আর তোমাদের হাতে করে নিয়ে দেখাচ্ছি। পুরো ভিক্স যেরকম হয় সেরকম ভিক্সের মতন হয়ে যায়, আর স্মেলটাও পুরো ভিক্স। এটাই হলো হোমমেড ভিক্স। তো এটা তোমরা অ্যাপ্লাই করবে কী করবে, পায়ের নিচে দেবে, চেস্টে দেবে অল্প করে। অবশ্যই ঘরটা বন্ধ রাখবে, আর এটা লাগানোর পরে ভালোভাবে কভার করে নেবে যাতে কোনোভাবে এয়ার ট্রান্সফার না হয়। আর বেবিরা যখন, যেহেতু এখন ছোট, সেই জন্য হাতে লাগাবে না, তাহলে কিন্তু ওরা হাতটা মুখে দেয়, চোখে দেবে, চোখ জ্বালা করবে। আর নাকের কাছে আমরা কোনোভাবেই দেবো না, তাহলে ওরা ইরিটেটিং ভাব একটা ফিল করবে। সেই জন্য বালিশের দুপাশে বা বালিশের অপোজিটে বা চাদরে বা যে কভারটা দিচ্ছ সেই কভারের মধ্যে একটু লাগিয়ে দিলাম। ছোট্ট বেবিদেরও তাই, তোমরা হাতে বা চেস্টে না দিয়ে এরকম বালিশের মধ্যে লাগিয়ে দিলে চারিদিক থেকে যে স্মেলটা আসছে সেই স্মেলেতেই ওদের নাকটা অনেকটা ওপেন হয়ে যাবে এবং ওরা খুব সুন্দরভাবে ঘুমাতে পারবে। করবে তখন কিন্তু পুনরায় আর গরম করার দরকার নেই। যেরকম আমরা মার্কেট থেকে ভিক্স কিনে নিয়ে আসি, যেটা রেখে দিই, আবার সেটা নিয়ে ব্যবহার করি জাস্ট ফিঙ্গারের সাহায্যে, তো তোমরা সেভাবে ব্যবহার করতে পারবে। আশা করছি এই ভিক্সটা তোমরা যখন বানিয়ে ফেলবে তখন তারপর থেকে আর মার্কেট থেকে ভিক্স কেনার প্রয়োজন হবে না। আর যখন ভিক্সটা তোমরা স্টোরেজ করে রাখবে, কখনোই ফ্রিজের মধ্যে স্টোরেজ করে রাখার দরকার নেই, এমনি নর্মালি তোমরা রাখতে পারবে। এই ভিক্সটা ছোট থেকে বড় সকলেই ইউজ করতে পারবে। যখন ভিক্সটা তোমরা বানাচ্ছ তখন কিন্তু কম কম করে বানানোটাই ভালো, কারণ এতে কর্পূর রয়েছে, এমনি ভিক্সেও সেটা থাকে, কর্পূর উড়ে যেতে পারে। সেই জন্য কম কম করে বানাবে, শেষ হয়ে গেলে আবার তোমরা সেটা বানিয়ে স্টোরেজ করে রাখতে পারবে। এই ভিক্স ব্যবহার করে আমি পুরোপুরি স্যাটিসফাই। আশা করছি তোমরা অনেকটা হেল্পফুল হবে আর মার্কেটের ভিক্স তোমাদের দরকার হবে না। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে এবং হেল্পফুল হলে অবশ্যই আরো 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 অনেক মাম্মিদের সঙ্গে তোমরা শেয়ার করো, যাতে তারাও অনেকটা হেল্পফুল হয়। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন আরো ভিডিও পেতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেবি দেখো, সুস্থ থেকো।